দিলে তোমায় আমার বড় ভাগ্য, আমার আশ্রম আজকে ধন্য হয়। হনুমান বলে কার্য গৌরবে চলিব, এক্ষুনি চলে যাবো, কাজের দরকার আছে। আসিবারে চাহি রহিবারে না পারিব, এখন আসিবার পথে আছে থাকতে পারি, এখন দেরি করতে পারি। শুনিয়া রামচন্দ্র অনুজ লক্ষণ, শক্তিশাল তারে মূর্ছা করিল রাবণ। অতএব যাই আমি বসি গন্ধমাদন, ঔষধে আনিলে রহে তাহার জীবন। বলছে আমি গন্ধমাদনে চলে যাই, ও গন্ধমাদন থেকে ওষুধ আনবো, তারপরে ও লক্ষণকে বাঁচাবো, তারপর তোমার এই সমস্ত সব পূরণ করবো। তপস্বী বলে যদি যাইবা নিশ্চয়, স্নান করি কিছু খাই করো বিজয়। তো ঠিক আছে, তুমি একটু স্নান করে এসো, স্নান করে এসে কিছু যাই খেয়ে তুমি চলে যাবে, তোমার আমি জানতাম। নেত্রান্ধ শিখায় বালকের কথা কহে, বিস্মিত হইয়া সর্বলোকে চাহিবাহে। তপস্বী বলে সরোবরে গেল স্নানে, জলে থাকি আর শিশু ধরিল চরণে। কুম্ভীরের রূপ ধরি যায় জলে লইয়া, হনুমান শিশু আনে কুড়েতে টানিয়া। কতক্ষণে রণ করি দিনিয়া কুম্ভীরে, আর আসি দেখে হনুমান আর মহাবীর। আর এক শিশু ধরি রাক্ষসের কাছে, হনুমান খাইবারে যায় তারও পাশে। কুম্ভীরে দিনিলা মরে, দিনিবা কেমনে, তুমি তো তোমার হচ্ছে মেরে ফেলেছ, কিন্তু যখন কুমির মেরেছে একটা দেব পুরুষ হয়ে সেই বৈকুণ্ঠে চলে গেছে। এবারে এক রাক্ষস এসে বলছে আমি একেবারে তোমার গিলে ফেলবো, বিশাল রাক্ষস। বলছে কুমির তো জিনলে আমাকে জিনবে কি করে। তোমা খাও তবে দেবা যাবে লক্ষণে, হ্যাঁ তোমাকে আমি খেয়ে ফেলবো, তুমি কে দিয়ে দিবা, কে আর বাঁচাবে লক্ষণকে। হনুমান বলে তোর রাবণ কুকুর, তারে নাহি বস্তু বুদ্ধি তুই পালাবি। তো রাবণ হচ্ছে একমাত্র কুকুর, তা সে হনুমান মানে সেই সীতা দেবীকে হরণ করেছে, করার পরে যুদ্ধ দিয়েছে। এবারে সেই রামের সঙ্গে সে যুদ্ধ করছে। তা সীতা মানে তার তোর রাবণকে যেমন শাস্তি দেবো, তুই এখন দূরে পালা। এই মতো দুইজনে করে হয় গালাগালি, শেষে হয় চুলাচুলি তবে কিলা কিলি। তারপরে চুল ধরে মারামারি হচ্ছে, তারপরে কিলো কিলো হচ্ছে। তারপরে কি হলো, কতক্ষণে সেই কৌতুকে জিনিয়া রাক্ষসেন গন্ধমাদনে আসি হইলা প্রবেশে। যে রাক্ষসকে মেরে গন্ধমাদনে প্রবেশ করেছে। তো এই গন্ধমাদনে বেশে ধরি শিশুগণ, দশবারের সঙ্গে যুদ্ধ হয় কতক্ষণ। এবারে কি হলো, সেই রাক্ষস তো রাক্ষসের সে কুমির ধরেছিল, তো কুমিরকে মেরে যখন গিয়েছে তখন চোখ বেরিয়ে গেছে। হ্যাঁ এই কাল নেমে চোখ বেরিয়ে গেছে, যে কি হবে, তখন আরো জমটপ করছে। তখন হ্যাঁ তখন বলছে আরে বাবা তোমার যদি অনেক কলা রাখিস, খাও খাও খাও। বলে তোমার হনুমান